মেঘ আর পাহাড়ের গল্পটা অনেক পুরনো আর অনেক অভিমানেরও। মেঘের আহ্বানে পাহাড় তাকায়, পাহাড়ের আহ্বানে মেঘ। তাদের মাঝে আছে অনেক ভালোবাসা, আর আছে কিছু অকারণ ইগো। ভালোবাসার মানুষের কাছে কেউ হারতে চায় না, ভালোবাসার মানুষকে হারাতেও চায় না। সব দ্বন্দ্বে শুরু হয় এখানেই। আর তাই পাহাড় আর মেঘ কখনো পুরোপুরি মিলতেও পারে না, দূরে যেতেও পারে না। পাহাড়ের উপর মেঘ এসে জড়ো হয়, পাহাড়ও তাকিয়ে থাকে, কাছে পাবার বাসনা উভয়ে। তবু কি করে যেন দূরত্ব রয়েই যায়। ইগোর কাছে দুজনেই হেরে যায়। এইভাবেই দিন যায়। তারা পাশাপাশি থাকে, কাছাকাছি থাকে। ইগো তাদের কাছে আসতে দেয় না, আর ভালোবাসা তাদের দূরে যেতে দেয় না। তারা তাদের হৃদয়ের অনুভূতির কাছে নিরুপায় হয়ে এইভাবেই বেঁচে থাকে। কবিতা মেঘ আর পাহাড়ের গল্প, কবি মৌমিতা পাল। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আমি আমার নিজের লেখা একটি কবিতা মেঘ আর পাহাড়ের গল্প পাঠ করে শোনালাম। আরেকটি কবিতা চারুলতা, আমার লেখা। আমি মৌমিতা পাল, আমার লেখা একটি কবিতা চারুলতা আমি পাঠ করে শোনাচ্ছি। চারুলতা, প্রথম যখন তোমায় দেখি বিস্ময়মুগ্ধ আমি, হতবাক আমি। পল্লীবালার সৌন্দর্য চেতনায় মুগ্ধ আমি। নিজেকে মুহূর্তে হারালাম। তোমার অকৃপণ সরলতা, তোমার অনাবিল হাসি, মুগ্ধতার উপাদান হিসেবে কিছু কম ছিল না। দীর্ঘ 10 বছর আগে তুমি আজও আমার চেতনায় সমুজ্জ্বল। বহুদিন পর আবার আমি তোমার পল্লীগ্রামে। আমার 2 চোখ তোমাকে খোঁজে, অবশেষে পেলাম তোমার দেখা। আবার হতবাক আমি, কোথায় সেই অনাবিল হাসি? এ যে পাথর প্রতিমা। বিধিলিপির দয়ায় বিধ্বস্ত তুমি। আবার নতুন করে আমার হৃদয়ে সমুজ্জ্বল তুমি। সেই হাসি, মুখ আর এই পাষাণ প্রতিমা হৃদয়ের গহীন কোণে দুজনেই বড্ড ঢেউ তোলে। কবিতা চারুলতা, কলমে কণ্ঠে মৌমিতা পাল। আরেকটি কবিতা পরিপূর্ণতা, কবিতা পরিপূর্ণতা, লেখায় মৌমিতা পাল, আবৃত্তি কণ্ঠে মৌমিতা পাল। একটু একটু করে কাছে আসা, আবার একটু একটু করে দূরে যাওয়া। পুতুল নাচের মতো যেন নেচে চলা। একটা নিটোর সম্পর্ক গড়ে তুলতে গেলে কখনো বাঁধভাঙা হাসির স্রোতে ভাসতে হয়, আবার কখনো বেদনার নোনা জলে অবগাহন করতে হয়। সম্পর্ক চিনতে গেলে, মানুষ চিনতে গেলে এই পথেই অগ্রসর হতে হবে। সম্পর্কে পরিপূর্ণতা পেতে গেলে হাঁটু জলে আধভেজা হয়ে নয়, তোমাকে গভীর জলে সাঁতার কাটতে হবে। কবিতা পরিপূর্ণতা, কলমে মৌমিতা পাল, আবৃত্তি কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা 3টি কবিতা আমি পাঠ করে শোনালাম। নমস্কার।